আপনারা যারা হচ্ছে যে পাখিকে সময় দিতে না পারবেন তারা কখনোই পাখি পালতে যাবেন না। তো পাখি হচ্ছে একটা শখের জিনিস, তাই বলে যে আপনারা শখ করে বাজার থেকে পাখিকে কিনে আনবেন আর শখ করে মেরে ফেলবেন, ব্যাপারটা এরকম না। তো যারা পাখিকে আপনারা সময় দিতে পারবেন তারাই আপনার শখটা পূরণ করবেন, তারাই মানে পাখিকে কিনবেন। যে শুধু শুধু বাজার থেকে পাখি কিনে আনলেন, ঠিক মতো কেয়ার করতে পারলেন না, পাখি কয়েকদিন পর মারা গেল। তো এই জন্য শুধু শুধু পাখি মারার দরকার নেই, প্রয়োজন নেই। যারা পাখির যত্ন নিতে পারবেন তারাই শুধু পাখি কিনবেন, আর যত্ন না নিতে পারলে পাখি কেনার কোনো প্রয়োজনই নেই।